জানো নীলা, ভালোবাসায় জেদ থাকবেই, আর থাকবে অভিমানও। কথা না বলেও আদ্যপ্রান্ত পড়ে নেওয়ার ক্ষমতাও থাকবে। এই সবই থাকবে, থেকেও যাবে শেষ অবধি। শুধু থাকে না অভ্যাসটা, যেটা ওর সাথে সময় নিয়ে জড়ো করতে হয়। একটা সময় পর প্রেম খানিক ফিকে হয়েই পড়ে। এই সভ্যতার সত্য, একে খণ্ডন করিয়ে আমাদের সাধ্য নেই। তাই সময় থাকতে ওর সাথে অভ্যেস করে নেওয়ার অভ্যাসটুকু তৈরি করতে হয়। তাই সময় থাকতে ওর সাথেই অভ্যেস করে নেওয়ার অভ্যাসটুকু তৈরি করতে হয়। আবেগ চলে গেলেও ভীষণ শরীর খারাপের রাতে ওই অভ্যেসটুকুই তোমায় শক্ত করে বেঁধে রাখবে। দুজনের একটা আংটি থাকলে যেমনটা করো তুমি, ওর তর্জনী হয়তো তোমার মধ্যমার সমগোত্রীয়। তাই ওর তর্জনীর সাথে তোমার মধ্যমার মিলটুকু অভ্যাস করে নিতে হয়। এ অভ্যাস হয়ে পড়লে আর চিন্তা নেই। তখনও তোমার থার্মোমিটার ছাড়াই তোমার অল্প অল্প জ্বর বুঝে নেবে সে। তোমায় না ছুঁয়ে ওর তর্জনী তোমার মধ্যমাকে সমগোত্র করে নিল সেদিন। শুধু থেকেই গেলেই হলো। রোদের মতো মুখটা, ধানের খেতে শিশির জমে ভোর রাতে। আমি তখন ঘরের আগল খুলে ওর জন্য পথ চেয়ে বসে থাকি। সে আসবে রোদ নিয়ে। আমার 3 কোণা ঘরের ছোট্ট এক টুকরো মেঝেতে বসবে আঁচল পেতে। আঁচলের গিট খুলে বের করবে এক মুঠো কলকে পদ্ম বা শালুক। আমার রং পছন্দ, ও তাই রং খুঁজে আনে। মাথার কাছে বসে রুক্ষ চুলে হাত রাখে, কানের কাছে মুখ এনে বলে কি যেন একটা বলার ছিল। আমার খুব ভালো লাগে। ও প্রতিবার এমনি করে কানের কাছে মুখ এনে কথা বলে। আমি বললেও মুখের কাছে নেমে আসে। এক কোছে চুলের রাশি চোখে কপালে এলোমেলো চলতে থাকে। আমি চোখ বন্ধ করে বলি, ভালোবাসি তো। ও তখন রোদের মতো হাসে, সোজা হয়ে বসে বলে, এই এতটুকু শুনতে আমি রোজ আসতে পারি। আমি বলতে চাই, আমিও বলার জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু ওইটুকুই থাক, অন্য একদিন বলবো।